হ্যালো, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল টুডুস মম। আর আমি আজকে একটা পার্সেল আপনাদের সঙ্গে আনবক্সিং করে দেখাবো। আর আমি এটা নিয়েছি পার্পল থেকে। তো চলুন দেখি এটার মধ্যে কী আছে। দেখা যাক কী আছে। ও ওয়াও, আমি মামাআর্থ থেকে মানে পার্পেলে অফার করছিল, তো আমি এই অফার প্রাইসেই মামাআর্থ থেকে একটা বেবি সানস্ক্রিন অর্ডার করেছিলাম। আর এটাও টিটুর জন্যই অর্ডার করেছি। তো একটার সাথে একটা ফ্রি দিয়েছে সানস্ক্রিন আর একটা ফেশিয়াল কিট। এটা হচ্ছে টার্মারিক অ্যান্ড স্যাফরানের উইথ গ্লোয়িং ফর গ্লোয়িং স্কিন। তো এটা অর্ডার করেছি, দেখি কেমন। আর এই রিভিউটাও দেব আপনাদের সঙ্গে। একদিন ফেশিয়াল করব, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব এটা কেমন। আর এই যে এগুলো ঠিক এই রকম মিনি মিনি, এই যে আমার এই হাতের সাইজের মিনি মিনি পাউচগুলো, পাউচ না টিউব। তো এগুলো দিয়ে একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এখনও 15 তারিখ পর্যন্ত অফারটা চলবে। আপনারা চাইলে অর্ডার করে দিতে পারেন। তাহলে চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই।